গাইস অনেক সময় এমন হয় না যে বিভিন্ন ভিডিও এডিটিং করার জন্য বা অন্য কিছু করার জন্য অনেক সাউন্ড এফেক্টের দরকার হয় বা অনেক সাউন্ডের দরকার হয়। তো আমরা তো গরিব মানুষ, আমরা তো পেইড সাবস্ক্রিপশন দিয়ে সাউন্ড নিতে পারবো না, তো আমরা ফ্রি সাউন্ড কিভাবে পাবো? চিন্তা করার কোনো কারণ নেই, আমি তো আছি। তো সিম্পলি আপনি গুগলে গিয়ে সার্চ করুন সাউন্ড কিউ, যে প্রথম ওয়েবসাইটটা আসবে সেখানে যান, সেখানে আপনি আপনার ইমেল আইডি দিন এবং সেই ইমেল আইডিতে এখানে ডাউনলোড লিঙ্ক চলে আসবে এবং তারপরে আপনি সাউন্ড এফেক্ট ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো এরকমই টেক্সট ভিডিও দেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন টেক উইথ ভিডিও, দেখাবেন নেক্সট ভিডিওতে। সো